নৌকা ভ্রমণে এই একটা জিনিসই বিরক্তিকর। আগে মিউট করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি আমাদের নৌকা ভ্রমণের গল্পটা নিয়ে। সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আর নদীর সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। নদীপথে যাত্রাকালে খালি মুখে কি হয়, মাঝখানে এই যে মুড়ি চানাচুরের ব্যবস্থা করা হলো। নদীপথে নদীর সৌন্দর্য, মৃদু বাতাস, সাথে মুড়ি খাচ্ছি আর আরাম পাচ্ছি। নদীর ঢেউর সাউন্ডটা ভালোই লাগতেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এখন জুম করি, ওই যে এখানে তারা তেমন কিছু না, মাছ ধরছে। ডিসপ্লেতে দিয়ে দেবো, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে মাছ ধরছে। আর ছবিটা আমার বন্ধু উঠিয়েছে, মাছের ছবিটা। নৌকা দিয়ে কিন্তু আমরা মূলত এখানে বেড়াতে আসিনি। বেড়াতে আসার আরেকটা কারণ আছে, এই যে আমাদের নৌকাটা নদীর পাড়ে। এখানে থামানোর মেইন কারণটা হচ্ছে সবাই ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ খেলি, তারপর ফুটবল ম্যাচ খেলি, তারপর আমরা এখান থেকে রওনা দিয়ে দিই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বিরক্তিকর সাউন্ডটা মিউট করি। মিউজিক আর নদীপথের সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। Tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. এই দৃশ্যটা কি এরকম জুম ইন ভালো লাগে নাকি জুম আউট? জুম ইন না জুম আউট? থাক, বাদ দিই। গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। মাত্র এখানে এসে নৌকা থামালো। আমাদের মূল গন্তব্য এখানটাই, এখানেই বেড়ানোর জন্য আসা। এখানে আসার পর সাথের একটার আর হুঁশ নেই। সবগুলা দেখে মনে হইতেছে ছোটবেলায় ফিরে গেছে। যে যার মতো গোসল করতে আছে, দুষ্টামি করতে আছে, বালু নিয়ে ঢিলাঢিলি করতে আছে। সব ভালোই লাগতেছে, তোর একটু মজা না হইলে তো হয় না। গোসল করার পরই খাবার দাবার ওনারা সার্ভ করে দিলেন, আর আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। খাবারটা যথেষ্ট মজা হয়েছিল, সবাই কবজি ডুবিয়ে খাচ্ছে, ইনক্লুডিং মি। নদীর ঢেউটা কেমন দারুণ না? আমার কাছে তো যথেষ্ট ভালো লাগছে। এই যে এটাই আমাদের নৌকা, এটা দিয়ে আমরা আসলাম এখানে। সবাই নামলাম জায়গাটা ঘুরে দেখার জন্য। আমরা আসার পরই আরও 2টা নৌকা এখানে আসে, এই যে সামনে দেখা যাচ্ছে। ভিতরে ঢুকে পড়লাম। জায়গাটা যথেষ্ট সুন্দর, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে। ভিতরের পরিবেশটা সম্পূর্ণ একটা বনের মতো, অনেক সুন্দর। এরকম পরিবেশ সচরাচর দেখা যায় না বর্তমানে। জায়গাটা সম্পূর্ণ সবুজে ঘেরা, প্লাস মৃদু ঠান্ডা বাতাস এবং নদীর পাশে। জায়গার সৌন্দর্যটা টোটালি অন্য লেভেলের। সবাই সোশ্যাল মিডিয়ার জন্য কিছু ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়লো, আমিও যাই, চলে আসি। ভিউটা কীরকম সুন্দর না? খুব অনেক কিছুর ভিডিও নেওয়া হয় নাই, ছবি টবি তোলা হয়েছে। জায়গাটাকে টুকটাক সবাই এক্সপ্লোর করলাম। খুব সুন্দর, খুব ভালো লাগলো। এতই নীরব যে দিনের বেলাও শিয়াল ঘোরাঘুরি করতেছিল, ওটার ভিডিও নেওয়া হয়নি। কিছুক্ষণের মধ্যেই নৌকায় উঠে যাব, নৌকায় গিয়ে দেখা হচ্ছে। আমরা সবাই নৌকায় উঠে পড়েছি। বিকেলের পর সন্ধ্যা একটা সময় বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তাই আজকের মতো এখানেই বিদায়। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।